অযথায় দৌড়ি আমার বারে বারে নাই বলে বলো না রাধে মাঝে ঘাটে গেল বড্ড আমায় খোঁজা পেল তাই তো আপনি হাতি হাতি ছৌনাকে মতো লাগে ফিরেছিলাম খোঁজার যত দাস তাই তো রাগনিত হয়ে গেল চল মানে গো বাবা মায়ের জিনিস থেকে তাকে কি আর চোর বলে বলছো বসন চুরির কথায় আমার মনে পাচ্ছে ব্যথা কষ্ট জীবনকে সঙ্গে করে দিয়ে যমুনারে ধারে তুমি কুলঙ্গিনী বেশি সাঁতার দিতে হিসেবে হাইরে কলম কিনে রাধা মন মারিয়া বলছো কথা তোমায় লগ্না করে কাপড় ধরে জীবন আমার বারে বারে ভালো তো হয় ভালো সোনা ঘাটে গেল কম্বল আমার তাই তো বাপনে হাতিয়া কিছু কাছে মতো আগে পেয়েছিলাম খোদা করে তাই তো রাগনিত হয়ে গেল কিছু চল মানে গো বাবা মায়ের জিনিস চোর বলে বলছো বসন্তের কথায় আমার মন পাচ্ছে কথা কষ্ট জীবনকে সঙ্গে করে দিয়ে দেবো ভালো সাঁতার দিচ্ছে হিসেবে হাইরে কলম কিনে রাধা মন মারিয়া বলছো কথা ভালো দেওয়া করে আমার ধরে করে কয়েকটা প্রশ্ন হয়েছে প্রশ্নের উত্তরটি আগে দিয়ে দিন কি যেমন কমিটির পক্ষ থেকে প্রশ্ন হয়েছে আমি শ্রীকৃষ্ণ ভক্তাধীন ভগবান কার জন্য কেন আমি নারী রূপ ধরেছিলাম কে লিখেছেন আমি জানি না আমি যখন আমার রাধাকে নিয়ে ছল খেলি তাই বৃন্দাবনে আমি কালিসে এসেছিলাম সে সময় আমি নারী রূপ ধরেছিলাম 1 নম্বর 2 নম্বর প্রশ্ন আমাকে আমার পাল্লাদার করেছে রাধা 12 বছর আগে এই ধরাধামে এসেছে বলেছিল রাধা 12 বছর আগে ধরাধামে এসেছিল তো সে একা এসেছিল না কারোর সাথে এসেছিল কি বলেছে আর কিছু কি বলেছে সে একা এসেছিল পাল্লাদার আবার আমাকে একটা প্রশ্ন করেছে 4টা বেদ 14 শাস্ত্র 18 পুরাণ প্রথমত কোন পুরাণ নাকি দেবাক শিখলে গান হারবে কষ্ট করবে যেটা দুর্গার শতনাম সে 1 নম্বর পুরাণ দুর্গার শতনাম সে 1 নম্বর পুরাণ এটাই বলি গানের বিরাম মায়ের কোলে ছেলে শোভা নয়নের শোভা জল গঙ্গার শোভা জল গোভা জলের শোভা মাছ
ময়ূর পাখির শোভা যেমন আর এক শোভা নাই। তোতা ময়নার শোভা গো ভাই মুখে লইতে ঠোঁট, সে পাখি দেখিলে পুষে কত বদলোক। ডালের শোভা ডাল গো ভাই ডালের শোভা মাঝি, দুইজনাতে যুক্তি করে গঙ্গায় দিতে পারি। হাতের শোভা লাঠি গো মা তার শোভা ছাতি, পাশের ঘরে শোভা যেমন জামাই আরো কুকুরের শোভা গো ভাই কত ফুটা ফুল, কুকুরের শোভা গো ভাই কত ফুটা ফুল। নারীর মাথায় শোভা যেমন লম্বা বেশি চুল, শোভা ধান গোবর রোজের শোভা পান, জমির শোভা ধান গোবর রোজের শোভা পান। আকাশের তারা শোভা আর এক শোভা চান। হাতের শোভা লোক রে ভাই লোকের শোভা গোল, কেউ কিনেছে কেউ বেচিছে কেউ বাজাইছে ঢোল। হারমোনিয়ার শোভা গো ভাই তবলা গানো চুড়ি, পাঁচ জনের কত সুন্দর করে যায় গাহারি। দেশের হাতের শোভা গো ভাই চঙ্গাই আরো ছান, পায়দার হাতের শোভা যেমন ঘুঘু মারা ভাত। তারা শোভালে পড়েছে আচ্ছা ফরিদপুরে মরেছে শোভালে পড়েছে। গাছের শোভা ফুল যেমন ভাই ফুলের শোভা, মায়ের করেছে শোভা নয় ফুলের শোভা জল, গঙ্গার শোভা জল ভাই জলের শোভা মা। ময়ূর পাখির শোভা যেমন আর এক শোভা নাই। ময়নার শোভা গো ভাই মুখে লইতে ঠোঁট, সে পাখিকে কিনে পুষে কত ভদ্রলোক। মায়ের শোভা ডাল গো ভাই ডালের শোভা মাঝি, দুইজন নাতে যুক্তি করে গঙ্গায় দিতে পারি। জমির শোভা ধান গোবর রোজের শোভা পান, আকাশের তারা শোভা আর এক শোভা চান। হাতের শোভা লোক রে ভাই লোকের শোভা গোল, কে কিনেছে কে বেচিছে কে বাজাইছে ঢোল। হারমোনিয়ার শোভা গো ভাই তবলা আরো চুড়ি, পাঁচ জনে কত সুন্দর করে যায় গাহারি। দেশের হাতের শোভা গো ভাই চোখায় আরো ছান, পায়দার হাতের শোভা যেমন ঘুঘু মারা ভাত। তারা শোভালে পড়েছে আচ্ছা ফরিদপুরে মরেছে শোভালে পড়েছে। আর বারে বারে চোর বলেছে চুরি অজাথল দিতেছ। আমার পাল্লাদার এমন একটা ফাঁস বা কাজ শোনাচ্ছে আপনারা কে এই জগৎ নয় ওই জগৎ নয়, মরা নয় জিন্দা নয় যাকে বলা হয় নাকি। ছোট মানে এখন নেমে ওঠে। তাহলে আমার যে কথা হলো সত্যি আমি বিয়ে করেছি, আপনাদের সম্মুখে আমি লুকে থাকা লুকে থাকবো না। বিয়ে করেছি, বিয়ে এমন ভাবে করেছি আমার মা কখনো কোনো দিন ওই বইয়ের মুখ দেখতে দেয়নি। আছেন কটা পুরুষ থেমে থাকতে পারবেন পারবেন? এখন বিয়ে হওয়ার আগে ওকে দেখতে দেবেন। আর আমি শফিকুল সরকার বিয়ে করেছি কিন্তু বইয়ের মুখ দেখিনি।
আজকে মনে করছি এই দিলদার পূজা উপলক্ষে যদি আমি ডাক দিয়ে কখনো কোন রকম করে পূজা মনে নিতে পারি, তাহলে আমার স্ত্রীর মুখ দেখা হবে আর শিব পূজাটাকে বিয়ে করা হবে। এই জন্য আজকে চান্স নেব আমার স্ত্রীকে ডাকা। আমার স্ত্রীর নামটা শুনে আমি তো সব জায়গায় নাম বলি না। তারপর আজকে মনে করি যেহেতু নামটা আপনারা শিখবেন আর নামটা শুনবেন। আমার স্ত্রীর নাম কি? কোথায় গো প্রমিলা? আরে ও প্রমিলা, কি হয়েছে গো? সে আমার সঙ্গে কিন্তু কথা হয় কিন্তু দেখা হয়নি, কারণ আমার মা আমার সম্মুখে আসতে দেয় না, ভিড়তে দেয় না, আর কোন কাজ করলে আমার স্ত্রীকে দেখা দেয়নি। এর জন্য শুধু আমাদের কথা হয়, দেখা হয়নি। আরে ও প্রমিলা, হ্যাঁ বলো। আসো। আমি শাড়ি করবো, তুমি আমার গলার আওয়াজ পাই তো শান্তি পেলাম, মুখ তো আর দেখতে পাবে না। বলো, ওখান থেকে বলে যাবো না। তুমি আমার বাজারে বেটা নিয়ে আসো। আমি আজকে যাব নাচুর বাজারে, এই পূজা উপলক্ষে, শুভ পূজা উপলক্ষে তোমার জন্য কিছু মার্কেট করবো, এই জন্য তোমাকে ডাকছি। আদতে মুখ দেখতে পাবো যে তোমার? অবশ্যই আজকে ফাঁকা আছে, আসো। আমি একটু দেরি করবো না, এক্ষুনি আসছি। আচ্ছা, চল দে। তবে যাও, আমাকে ডেকেছে, আমি আর দেরি না করি এক্ষুনি চলে যাবো, এক্ষুনি যাবো আমি। আস্তে আস্তে আসো। বৌমা আলিবে দেখো, তাড়াহুড়ো করে আইনো যে স্বামী খানোর মুখ দেখো, দেখো এসে দাঁড়িয়ে গেছে। বৌমা হ্যাঁ বলে, কোথায় যাচ্ছিলা? কোথায় যাবার আমি আপনার ছেলে ডেকেছিলাম দৌড়িয়া যাচ্ছিল ব্যাগ দিতে। ও যাও, ব্যাগটা আমাকে দাও তো মা। আমি যাইতে পাবো না। তুমি রান্নাঘরে যাও, সকাল হয়ে এলো। পাটা কুটানির বেটিতে আমি এক টাকার ভাতার মুখ দেখতে পাবো না, কারো কি ধরো কি চান্দ কি। আমি এত বোকা বৌমা, হার বেটা কাছে বেড়া, হার বেটা কাছে শিক্ষা দেওয়ার বয়সে। ও মা, হ্যাঁ বৌমা। আপনার বেটা ডেকেছে, আমি যাবো না। না বৌমা, সংসারে কাজ করে বিয়ে কি করতে দিয়েছেন? আপনার বেটাকে সুখে সুখে সাজিয়ে রাখতেন। হার বেটাকে সাজিয়ে রেখেছি, যত্ন করে রেখেছি, 10 মাস গর্ভে ধরেছি, মানুষ করেছি। পোষা পড়ে আছে মা, তুমি থালি থালি মা তোমার বাবা হাতে রান্না আসবে। যাও যাও, যাইতে দিবেন না? না, যাও, আচ্ছা আচ্ছা, আপনি যান, আমি যাবো না। আজকে আমার স্ত্রী আছে ব্যাগ নিয়ে, দেখছেন আপনারা মুখটা খেলে দেখবেন।
থাকো এ বেটা দেখো আমাকে ব্যাগ দেবে না আমি ব্যাগ লেছি বেটা যা ধর নমস্কার সুখে থাক বেটা জালে যাবে না চলে বাজার যাবি তো শ্বশুর শাশুড়ি আসবে তো যা ভাগ করে রান্না বান্না করতে হবে না ব্যাগলেস শেষ গো মা হ্যাঁ ব্যাগ টাকা সব আছে রে বেটা আর দেখিস না যা বেটা আচ্ছা ব্যাগের দরকার আসতে হাতে ব্যাগের দরকার ছিল না হার বাজারের দরকার হার মাকে তো বাজার করে থয় আজকে ডাক শুরু পূজার পরে যদি কোন রকম করে বাড়ি আসে মুখান দেখবো আর দেখতে পেলে চলে মার্কেটে এই চানু ছেলে গেছিল বাজার কি করে বাইরে দিল এখন দেরি না করে ব্যাগ থেকে একটু বাজার ঘুরে আসি ফুল বনে ফুলের হাওয়ায় চলো মোরা প্রজাপতি ফুল বনে ফুলে পাছি পাছি আছে হেরা বলো ও প্রমিলা কি ওই কিলে দেখো ওই হাত সাতটালে আনিস তো রে তুমি আগে টাকা টাকা সুসুরি দিও না তার ভালো লাগে না যাবো না আমি কয়বার ঘুরে বেমুখ হয় সহ্য করতে পারবে আজকে বাইরে খালি আসে আসছো রামলোক তোমার মা আছে নাকি দেখো আগে তোমার মা যদি থাকে না যাবো না আমি শোনো বলো তুমি যদি এক ঘন্টা না আসো আমি তো বাড়ি যাবো আমি এক্ষুনি আসছি এবার দেখো ইয়া আচ্ছা আচ্ছা কি সাতটা না হলে আমার অন্যটা এসো হ্যাঁ এসো ওনাটা আচ্ছা দেখো আমি ইয়া টেক্সটে চলে আসছি এবার তোমার মাকে আবার যদি পাই আমি চলে বসে চলে যাবো আর আগে যাবো লামা যাও কই গো কোন আছে আজ দেখে ছাড়বো আমি মুখ কি করবো আমি কিছু বুঝতে পারছি ঠিক জায়গাতে এসে ব্রেক মাই দিছে বিছান বৌমা কোথায় যাচ্ছিলাম আপনার চোখে ঘুম টুম কিছু নাই হ্যাঁ আমি আগলা যুগের মানুষ মা হাতটা ঘুমাচ্ছে কত ঢেকি বাহিনা বাহিনা ছাই কুটাইছি আপনার ছেলে অন্যটা নিয়ে ডাকলো তাই দিতে যাচ্ছি আচ্ছা বৌমা আমি দিতে যাচ্ছি তুমি গোবর খানি চলে এসে যাও আমি বলছি মা হ্যাঁ যা তো দেরি করছে তো বিয়েটা কেন দিয়েছেন আপনার বেটা আর বেটা ছোট হাতে গিয়ে আতি লাখে উঠে খাঙ্গা মানে আপনার বেটাই ছোট হয়ে আছে তো আমাকে রাখেন আমার ওইটা থেকে চলে এসেছেন আমি চাকরি বিলাস সাথে ধরে বাড়াবো বলে তোর ভালো হবে শুন বৌমা কি তবে পাঠিয়ে দিই তাহলে সংসারে কাজ করবে কি না? ও আমাকে কাজ করা নিয়ে এসেছেন না আর বেটার মাইয়া লেছি কাজ করে লেছি আর বুড়া হারে কত খেয়ে এমনি যদি ছোড়া গেলা গেলে পালে যাবো একটা আমি আর থাকবো না না বৌমা কি দেবে না পুরা কালা তুমি যাও আমি দিয়ে আসছি আজকে দেখাবো যে হাত জিনিস আর কি সহ্য হয় জীবনে আর ভালো লাগে না থাকেন চলে যেত
কাঁদছে কেন বেটা? কি হলো রে বেটা? মুখ কেটে তোর ভারী হয়ে গেল রে বেটা? কত সুন্দর ঢাক কি মুখে আমার ছোট্ট হয়ে গেল বেটাকে। এসো দি তুমি কি করবো রে? নমস্কার। সুখে থাক বেটা, সুখে থাক। তোর চূড়ান্ত ভরে পুড়াতে পারছিস না। কি পুরা বলে বেটা? পুরালে কিসে মাথা মুখ মুছবি কত ভালো করলে বেড়াবো গা? এ বেটা? তুই কত হাতে হাতে বেড়াস বেটা, এখানে মুখ মুছাইবে রে বেটা। আচ্ছা যা। আচ্ছা ভালো থাক। আচ্ছা বলেন তো এগুলা যে সাত দরকার আছে যার লাগে আটম্বর করছে সে ভিড়ে না। সাত চল আসছে, ব্যাগ চল আসছে, অন্য চল আসছে। আজকে কিন্তু চানাস নেবো কিন্তু এ মুহূর্ত নয়। এখন বাজার যাবো, একটু ঘুরে আসবো, আসে তখন কাজ করবো। এক বালিশে দুটি মাথা, ছোট্ট করে তুমি কাউকে কথা। এক বালিশে দুটি মাথা, ছোট্ট করে কাউকে কথা। ঘুমাইলা ঘুমাইলা বধূ, ঘুমাইলা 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 বধূ, ঘুমাইলা ঘুমাইলা বধূ, আসবো বলে দিলে কথা, বসে আছি আজকে ব্যথা। আসবো বলে দিলে কথা, আসবো বলে দিলে কথা, বসে আছি আজকে ব্যথা। আসবো বলে দিলে কথা, বসে আছি আসি আরে আসি বলে গেল তুমি। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু, ঘুমাইলা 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 রে বন্ধু, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু। এরকম করে ঘুরে বেড়াতে হবে না, হার মারা করে ব্যবস্থা করুন। কারণ বউ ঠিকই বাড়ি আসে, সুযোগ ঠিকই দেয়, ঠিকই পায়, কিন্তু মা ডাইতে ফিরতে পায় না। আজকে যাব মায়ের ব্যবস্থা নিয়ে, মাকে যদি বাহির করতে পারি পাবো, আমি হাত জীবন আর পাবো না। তোরে চলে নে সামাল মোহাম্মদ রাম, চলে নে ব্যাটার গলা লাগছে, মা আমাকে ডাকছে। কি হলো ভালা? ওরে মা রে, এ বেটা, কি হয়েছে রে বেটা? কাঁদছে তো? খবর পাইছি। কিসের খবর রে বেটা? কাঁদছি কেন বেটা? এবারে তুমি কি যে ভুলা করা বেটা? খবর পাইছি রে, কিসের খবর রে বেটা? ওরে মা এ বেটা, ভুলা করা বেটা, আর মুখে ধপাং ধপাং করছে। তো ধাপাং ধাপাং দাবাং ভালো চলে রে এ বেটা, বাবা বেটা, কি হয়েছে বেটা? আর মুখের ভিতরে আইডাই করছে। আর কিছু হলো নাকি রে বেটা? বলবো বাবা বেটা, বাপ করে তো আরো সাইড বেটা। কি হয়েছে বেটা? কথাকে বলবো গে, হ্যাঁ, বলতে কথা আমার নয়ন জল। বড় ভাই কার কে লড়ে বেটা? কার দিল পা? ওরে মা গে, বাবা বেটা, কি হয়েছে বাবা? আর রাস্তায় আস্তে আস্তে শুনছি, হ্যাঁ, রাস্তায় আস্তে আস্তে শুনছি কি রে বেটা? একজন হাতে
ধরে কইছে তুই কোনটা যাবি আমি কইছি হার মা বাজার করতে বলছে বাজার যাবো আদি তখন কইছে ঘুরে বাড়ি যা তোর নানি মরে গেছে আর কই যাবে রে বেটা মাকে সুন্দর টাঙ্গাল শাড়ি কিনা দিব রে বেটা হাত কাঁদর হয়েছে গে এই বেটা কাঁদর হয়েছে তোর হানি হয়নি বেটা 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 কেমন সুখা মরা গেল রে মা তুই থাক বেটা তুই থাকি আমি বৌমা খেলে যাই দেখা বৌমা কি হয়েছে মা তাড়াতাড়ি আয় রে বৌমা আসতে হবে আচ্ছা বৌমা কি হয়েছে মা জান লাগে তোর নাইরা ষষ্ঠী মরে গেছে চল বেটা ভালো হাসপাতালে হয়েছে কি তোর নাইরা ষষ্ঠী মরেছে মরে গেছে হ্যাঁ। একবারে মরে গেছে কি রে ঘরের বেটি কি হয়েছে ঘরের মনে তাৎক্ষণিক মনে কি গোটাই মরে গেছে কোনটাই মরে গেছে এ বাবা আমি কি করবো গে আমি তো তাহলে আপনি চলে যান আমি চাইলে যাবো না তোকে নিয়ে যাবো আমার পিছা ছাড়বেন না না বেটা তাহলে এক চালে ধার না তো ধারণা কাঁদে না দিয়েছে কি রে বেটা তোকে মাগে একটা আসল কথা কইতে তোকে ভুলে গেছিল তোর বহুকে ঘাট পার করা হয়ে গেলে মা বাবা রে। পারবে না রে বেটা পারবে তো তোর বহু ঘাট পার হলে তোর বহু ছেলে সন্তান হয়ে লাগে মা বাবা এ রে। বেটা আমি কবিতার কাছে চাইন্দা কাটা লেছি চুলে বেটা বেটা কিচ্ছু হবে না বেটা কত ঘাট ঘুট পারতে পেবে পরিবাজি কইয়াছে কোনো কাটান কোনো ঘাট যদি পার হয় তোর এ বাচ্চা কাচ্চা লিখবে না রে ভাই বাবা বড় রে। মাকে আর বৌমাকে আর বংশের প্রদীপ পারবে না আমি এই বয়সে রানী আমি ছেলে পেলে নিব আমার ছেলে পেলে দরকার আছে আমি ধর খেতে পারি না থাম বেটা এলে রান্না ঘর থাক আলে যাব না তোর বহু কবরে তাবি দেওয়া আছে গে মা বাবা রে। বেটা আচ্ছা ঠিক আছে আর বউ থাকবে বেটা তোর কবরে তো থাকবি না বেটা তুই চল জিতেন করবে যে একটা ছোট্ট করে তাবিজ ভরে দিয়েছে যদি কোনো কাটান কোনো ঘাট পার হয়ে যায় তুইও পাবি না বাচ্চা কাচ্চা ওকে সুদ্ধা ঢুড়া পাবো না রে মা বাবা রে। ভগবান এ বেটা তাহলে তুই তুই বাইরে কাজে যা আমি ওকে কিনা দিয়ে দে বেটা চল পুরা আর ঝিকরা ঝিকরি করিস না বেটা আমি চলে যাচ্ছি তোমার হিলা বলে তুই সুন্দর খানা হয়ে আইকে দিলে ওই জানা নেবেন বেটা বেড়ে খাওয়াবি তোরা বহু লেগে কত কষ্ট হবে তারপর আর মা কইছে বউকে লিয়ে চলে যাও রে বেটা বাবা রে। কত কষ্ট মষ্ট করে বহু ছুটি করছি ফের বহু লেবার হবে এখন চান্স পাবো বহুর গায়ে বহুকে ডাকবো ও সাটলে রহেলা মাজা মারলে সালা ভাড়ুয়া সাটলে রহেলা
मजा मरले साला भरवा কি হয়েছে প্রমিলা শুনতে পাচ্ছি বাপরে মাছ লাগছে হুকরান কত বেড়ে গেছে আরে আসো বাড়ি আসতে হবে হ্যাঁ আচ্ছা ঠিক আছে আসছি ঠিক আছে ওরে বন্ধু তোমার ভালোবাসা ওই আমার পাগল করে দিয়েছে ওরে প্রীতির বান মাহিরায় আমার ওরে মনটা কেড়ে নিয়েছে আফসোসে বাড়াইছি বন্ধু তোমার ভালোবাসা আমার পাগল করে দিয়েছে বন্ধু তোমার ভালোবাসা আমার পাগল করে দিয়েছে কি হয়েছে কहो শুনতে পাচ্ছি কত ঢোল আনলি বানা তোমার কি হয়েছে কहो তার মা ভাড়ুয়া মা কাছে কিছু বলে কুকু করতেছে নকশা করিও না ভালো কথা বলছি বলে তো কি হয়েছে বিষ উঠে কি উঠে না কহ তো শরীরে এখন বুঝছো ঢোল আনলো রাম করতেছে এতদিনে ওরে সুন্দরী গো দোহাই দোহাই মান করো না মান কেন করবো না কहो তুমি ওরে সুন্দরী গো মানুষটা পড়ি আর এই লেগে হার মা কিন্তু মুখ দেখতে দেয় না। ঝোল হ্যাঁ ঝোল ছিল দোহাই দোহাই মান করো না দোহাই দোহাই মান করো না সহ্য করতে পারবো না কি
Oh,